সো গাইস ফাইনালি ফেসবুকের যে সমস্যাটা এখন সবারকার একের পর এক আর কি ঠিক হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা জাস্ট কিছুক্ষণের জন্যই ছিল, এখন প্রত্যেকেরই আর কি ঠিক হয়ে গেছে। তো এই তোমাদেরকে আমি ফেসবুকটা ওপেন করে দেখাই। তো যাদের এখনও ঠিক হয়নি তারা কী করে ঠিক করতে হবে সেটা আমি বলে দেবো তার ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ গাইস ফেসবুকটাকে ওপেন করলাম, এখন আমি যে কোনো স্টোরি ওপেন করলে প্রত্যেকটাতে গান শো হবে, দেখতে হবে গাইস এখানে। এখন গাইস প্রত্যেকটা ভিডিওতেই গান শো হচ্ছে, তো এখন আর কোনো প্রবলেম নেই, এখন প্রত্যেকেই আর কি স্টোরিতে গান ইউজ করতে পারবে। তো গাইস যাদের এখনও পর্যন্ত ঠিক হয়নি তারা কি এবার ঠিক করবে সেটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের ফোনটিকে একবার সুইচ অফ করো অ্যান্ড অন করো, তারপর তোমাদের পুরো প্রবলেমটাই আর কি ঠিক হয়ে যাবে। তো গাইস এই ছিল ফেসবুকের কিছু প্রবলেম, তো এগুলো মাঝে মধ্যে কিছু কিছু প্রবলেম আর কি হয়ে থাকে। তো এর জন্য কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। এখানে গাইস অনেকেই আছে যারা আর কি ফেসবুকটি ডিলিট করে দিচ্ছে আবার ইনস্টল করেছে। তো গাইস যাই হোক তোমাদের হয়তো দেখো সবার কারই এটা ঠিক হয়ে যাবে, এবং যদি না হয়ে থাকে তোমরা জাস্ট একবার ফোনটিকে সুইচ অফ করো অ্যান্ড অন করো, তাহলে তোমাদের প্রবলেমগুলো একদমই ঠিক হয়ে যাবে। আর গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের এই চ্যানেলে আমরা এরকম ধরনেরই হেল্পফুল কন্টেন্ট নিয়ে আসতে থাকি। সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।